অল সেট। এবার আমি যাব, গাড়ির ওয়েট করছি হাই রোডের মধ্যে। এখান থেকে বাস ধরে সোজা চলে যাব জলপাইগুড়ি। আহারে বেচারাটার আনতে আনতে অবস্থা খারাপ হয়ে গেল না। তো আমরা চলে এসেছি, আমাদের সবাইকে টেন দিয়ে দেওয়া হয়েছে, প্রত্যেককে রোপ সিলেক্ট করে দেওয়া হয়েছে। আমি রোপ 4-এর রোপ লিডার। আর এই মুহূর্তে আমরা দেখছি একটা সুন্দর চাঁদ, পূর্ণিমার চাঁদ। সবাই মিলে আসি, মনে হচ্ছে হাই। হ্যালো, হাই। খুব ঠান্ডা আজকে। গুড মর্নিং। আজকে ডে নাম্বার 1। তো কালকে এসে সেরকম কোনো ইভেন্ট হয়নি, তো আমি ওগুলোকে কভারও করতে পারিনি, কারণ টেন্ট সেট হচ্ছিল, কে কোন টেন্টে থাকবে, কে কোন গ্রুপে থাকবে, তো এই কারণে কিছু সেট করতে পারিনি। তো আজকে সব সেট হয়ে গেছে, তো আজকে থেকে আমি সব রেকর্ড করব। আর কালকে রাত্রে আমরা অনেক মজা করেছি। কার সাথে করেছি, কে করেছি, কার সাথে করেছি দেখাচ্ছি। আমরা কালকে অনেক ফান করেছি। আজকেও করবো, কালকেও করবো, লাস্ট ডে তক করেंगे। রেড পান্ডা আর কোথাও পাওয়া যায় না ভারতবর্ষে, শুধুমাত্র এখানেই পাওয়া যায় রেড পান্ডা। সব পুরান মানুষ, এই যে পুরান মানুষ, আর একজন তো নিজের মুখই দেখাতে চায় না। আমরা এখন আমাদের ট্রেক কমপ্লিট করে চা বাগানের মিডল দিয়ে আমরা হেঁটে হেঁটে এখন যাচ্ছি আমাদের বেস ক্যাম্পে। হ্যালো, গুড ইভিনিং। তো ট্রেকিং করে আসার পরে আরও লাঞ্চ হয়েছে, লাঞ্চের পরে আরও কিছু ক্লাসেস হয়েছে। যেহেতু ক্লাসগুলো ইম্পর্টেন্ট, তো সেই সময় আমি আর কোনো ক্যামেরা নিয়ে যাইনি, কারণ ক্লাসটা মন দিয়ে অ্যাটেন্ড করতে চেয়েছিলাম। তো এখন সব ক্লাসেস শেষ, আর কিছুক্ষণ পরেই একটা কালচারাল ইভেন্ট হবে। আমি আমার টেন্ট মেম্বার্স আর কিছু দাদাদেরকে নিয়ে একটা ড্রামা প্ল্যান করেছি, তো ওটা আমরা আজকে পারফর্ম করব। ওটা পরে ব্লগে চলে আসবে।